viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে এপ্রিলের 4 তারিখ, মানে আমরা যেখানে সামার কে ওয়েলকাম জানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তখন হচ্ছে প্রকৃতি বিরূপ আকার ধারণ করে এবং গতকাল থেকে কন্টিনিউয়াসলি হচ্ছে স্নো পড়ছে। দেখতেই পাচ্ছেন অবস্থা, একদম স্নোয়ে একাকার অবস্থা। রাস্তাঘাট চারপাশ একেবারে স্নোয়ে পরিপূর্ণ, রাস্তায় হাঁটাটাও খুব মুশকিল, কিন্তু কিছু করার নেই। সকালবেলা বের হয়েই দেখি একদম হাঁটু সমান হচ্ছে স্নো হয়ে আছে। জীবিকার তাগিদে কিচ্ছু করার নেই, এই স্নোর মধ্যেই বের হতে হয়েছে। এখনো কন্টিনিউয়াসলি স্নো পড়ছে তো পড়ছেই। দেখতেই পাচ্ছেন আমার হাত, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও করছি, কিন্তু হাত জমে একেবারে শেষ অবস্থা, প্রচন্ড খারাপ, গলা একদম বসে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন অবস্থা, স্নো আর স্নো, এই নিয়েই হচ্ছে আমরা আছি। খুব মজা কানাডায় থাকতে, খুব মজা। আপনারাও আসুন এবং উপভোগ করুন, দেখে যান কেমন লাগে কানাডায় থাকতে। That's it, Quebec, Canada. Yes. April, winter will finish here. It's very heavy snow with the water. স্প্রিং তুষারপাতে বিপর্যস্ত কানাডা। যেখানে একদিন আগেই স্প্রিং ক্লিনিং চলছিল, সেখানে এখন আবার সবাই ব্যস্ত তুষার পরিষ্কারে। গত 4 ও 5 এপ্রিল বৃহস্পতি ও শুক্রবার 2 দিনের টানা তুষারপাতে বিপর্যস্ত কানাডার জনজীবন। কানাডার মন্ট্রিয়লে 20 সেন্টিমিটার তুষারে আবাসিক রাস্তা, ট্রানজিট রুট, ফুটপাত ও এক্সপ্রেসওয়ে সহ সব ঢেকে যায় বরফে। ইংলিশ মন্ট্রিয়াল স্কুল পোর্ট সহ অন্যান্য স্কুল বন্ধ ঘোষণা করা হয়। মেট্রো, ট্রেন, বাস ও অন্যান্য যানবাহন অচল হয়ে পড়ে। হাইওয়ে সহ বিভিন্ন স্থানে বরফের ঢিবির মধ্যে আটকে যায় প্রচুর যানবাহন। বেশিরভাগ ট্রাফিক সিগন্যাল লাইটও ঢেকে যায় তুষারে। ফ্লাইট বাতিল, দেরি সহ বিঘ্নিত হয় বিমান চলাচল। হাইড্রো-কুইবেকের তথ্য অনুযায়ী 3 লাখের বেশি বাড়িঘর হয়ে পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন। 200-র বেশি লবণ ট্রাক বরফ সরানোর কাজ করে। নায়াগ্রাও ঢেকে যায় তুষারপাতে। নগরবাসীকে সাবধানে চলাচলের পরামর্শ দেন সিটি কর্তৃপক্ষ। দেখুন, এরকম বরফের মধ্যে, স্নোর মধ্যে আপনি যে পায়ে স্টেপ দিবেন, কি যে স্টেপ, এক এক পা হচ্ছে গর্ত হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, এক স্টেপ দিয়ে হচ্ছে এরকম আগাতে হবে। ও মাই গড, ক্যান ইউ বিলিভ মি, কি অবস্থা রাস্তার, ও মাই গড, জাস্ট ইমাজিন যে দূরের পথে মেট্রো পর্যন্ত অ্যাটলিস্ট যাওয়ার জন্য কি পরিমাণ মানে সাফার করতে হবে। ও মাই গড, পা কোথায় চলে যাচ্ছে, কিভাবে পাড়ি দিব এই পথ, প্লিজ গড হেল্প মি। ওএমজি, লুক, আরো তো পথ বাকি আছেই। দেখুন কি অবস্থা স্নোর, ও মাই গড, প্রচন্ড স্নো পড়ছে, গতকাল থেকে এই অবস্থা। ও মাই গড, কিভাবে যে আমি বাসায় ব্যাক করবো, আই ডোন্ট নো।
ক্লাইমেট চেঞ্জ মানে কি ব্যাপার। পুরো রাস্তায় তুষার, বরফ, পানির মিশেলে একেবারে একাকার। আপনাকে রাস্তায় চলাচলের ক্ষেত্রে খুব সাবধানে কৌশল অবলম্বন করতে হবে। এখানে বেশিরভাগ সময় দেখা যায় বাতাসে ছাতা উল্টে যায়। দেখুন কি অবস্থা। এ হচ্ছে আরেক নাজেহাল কাণ্ড। ভিউয়ার্স, আপনারা যারা স্নো দেখতে খুব পছন্দ করেন, আপনাদের জন্যই আমি আজকে স্নো ট্যুর বাই বাস দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অবস্থা। দেখুন বরফ আর বরফ চারপাশে। যেখানে সামার আসার কথা ছিল সেখানে এই অবস্থা।
পানি জমে গিয়েছে। দেখুন গাড়ির অবস্থা, স্নো পড়ে। কি যে মজা থাকে কানাডায়, কি যে মজা। আকাশ হচ্ছে মেঘলা এখনো। রাস্তা তো মানে যাচ্ছে তাই অবস্থা, পানি বরফ সব কিছু। দর্শক, আপনাদেরকে তো আজকে দেখালাম যে রাস্তাঘাটের কি অবস্থা, আমাদের জীবনযাপন পরিস্থিতি এই স্নোর মধ্যে, এবং দেখালাম স্নো ট্যুর বাই বাস। প্লিজ কমেন্ট করতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের আজকের এই স্নো ট্যুর। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ, কত ইঞ্চি হচ্ছে স্নো পড়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু পা দিয়ে দেখাই। কোথায় টেনে চলে যাচ্ছে দেখেছেন? এভাবে ওয়ান স্টেপ টু স্টেপ করে করে হচ্ছে সকালবেলা অফিসে যাওয়া। ডু ইউ ইমাজিন? জাস্ট লুক, জাস্ট লুক। হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি হচ্ছে মানে কথাই বলতে পারছি না, ঠোঁট হচ্ছে একদম জমে যাচ্ছে, গলা বসে যাচ্ছে। চারপাশে কি পরিমাণ স্নো দেখুন, মানে এইসব পাড়ি দিয়ে মানে বাইরে বের হতে হয়, বাসে আসতে হয়। ও মাই গড, আনবিলিভেবল। ইউ কান্ট ইমাজিন যে মানে কি পরিমাণ কষ্টকর লাইফ লিড যে করতে হয় এই কানাডায় এই ঠান্ডায়। যে না মানে আসে, যে না ফেস করে, তাকে ছাড়া কাউকে বিশ্বাস করানো যাবে না। বললেই সবাই বলবে যে তুমি কেন থাকো, তাহলে কেন চলে আসো না। মানে আপনারাও চলে আসুন, আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি। প্লিজ আসুন এবং প্লিজ এনজয় দিস টাইপ অফ উইন্টার, দিস টাইপ অফ স্নো। বাসায় বসে থেকে বা গাড়ির ভিতর থেকে এনজয় করতে বেশ ভালোই লাগে, কিন্তু যখন রাস্তাঘাট দিয়ে মানে প্র্যাকটিক্যালি নিজেকে হেঁটে কাজের জায়গায় যেতে হয়, আসতে হয়, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আসা যাওয়া করতে হয়, তখন মানে কেমন কি অবস্থা, কি পাড়ি দিতে হয় শুধু যারা এইরকম বিরূপ আবহাওয়ায় বাইরে বের হয় তারাই হচ্ছে বুঝে যে কত ধানে কত চাল। সো আজ কথা না বাড়াই, গলা একেবারে বসে যাচ্ছে, হাত একদম জমে গেছে। আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে এরকম ওয়েদারেও মানে একেবারে বৃষ্টির মতো স্নো পড়ছে। কি আর বলা, আপনাদের জন্যই আসলে এই কষ্ট করে ভিডিও ধারণ করা, আপনাদেরকে একটু দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সো টিল দেন, বাই বাই। সাইদা, জোহরা, শাম্মি, কানাডার মন্ট্রিয়াল থেকে। জোহরাস লাইফস্টাইল ইন কানাডা।